Hey guys, Assalamualaikum. Myself Fahimur Rahman Yeasin and welcome to my official YouTube channel. So guys, সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। Guys, আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে কারণ আজকের ভিডিওটি আমরা একটি চ্যালেঞ্জিং ভিডিও বানাবো আর আজকের ভিডিওটি হবে Guess the Chips Challenge. So guys, আজ আমার সাথে খেলবে গাইস আজকের মতন আমিও আবার চলে আসলাম গাইস। হে গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন গাইস। বড় মতন প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো এই ভিডিও দেওয়ার জন্য আজকে আমি আপনাদের জন্য আমি না বলতে গেলে আমাদের ফুল টিম আপনাদের জন্য একটি চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটি হতে যাচ্ছে গেস দ্য চিপস চ্যালেঞ্জ। সো এটা অনেক ইন্টারেস্টিং হবে। আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো গাইস আপনারা তো সারাদিন একটু শুনলেন, এখন আসবে আরেকজন মেম্বার। হ্যালো গাইস, কেমন সবাই ভালো আছে? আপনাদের তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সো গাইস অনেক ফান করলাম, মজা করলাম ভিডিওতে। এখন আমরা আমাদের চ্যালেঞ্জটা শুরু করবো। আর সো গাইস ব্লগের নিয়মটা হচ্ছে প্রথমে আমরা টস করবো, টস করার পরে যে 1 2 3 টস করবো, টস করার পরে যে 1 নাম্বার হবে তাকে চোখ বাঁধবো। চোখ বাঁধার পরে আমরা চিপস তাকে দিব, সে খেয়ে বলতে হবে সেটা কোন ফ্লেভারের। আর আমাদের ব্লগটা হবে আজকে 3 রাউন্ডে, ফার্স্ট রাউন্ড, সেকেন্ড রাউন্ড, থার্ড রাউন্ড। যে তিনটা রাউন্ডে ফার্স্ট আর সেকেন্ড হবে তারাই জিতবে। যে থার্ড হবে তার জন্য অনেক বড় একটা ডেয়ার আছে গাইস। ওরা তো বললেন গাইস, ওদের তো দেখছেন গাইস, ওরা কত বড় ডেয়ার দিবে আমি নিজে জানি না গাইস। আমি এখন আল্লাহর উপর ভরসা করি। গাইস আজকে কিন্তু অনেক রকমের ফ্লেভারের চিপস আছে, বাট আমি অত চিপস খাই না, বাট তোমরা একটু সাপোর্ট দিবা, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। তাই তোর পেটটা কি এত গাইস। সো গাইস এখন আমরা আমাদের গেমটা শুরু করব। প্রথমে আমরা টস করব। রেডি? রক পেপার সিজার, রক পেপার সিজার। গাইস সারাত কত? আমি লাস্ট হইছে সারাত। আর পাঁচটা সেকেন্ড হচ্ছে আমরা এখন আগে লাস্টে দিয়ে আমরা গেমটা শুরু করব। না গাইস এটা হবে না গাইস। না আমরা লাস্টে দিয়ে গেমটা শুরু করব। না গাইস তাহলে চলুন গেমটা স্টার্ট করা যাক। সো গাইস এখন আগে ওকে চোখ বাঁধবো, চোখ বাঁধার পরে আমাদের গেমটা স্টার্ট করব। গাইস মজা করব। শেষ করতে যাচ্ছি, একটু খুলে তারা হয়ে গেছে। না ও কি মজা চিপস এখানে দেখেন। ও গাইস আমি চিপস অনেক মজা চিপস এখানে। আচ্ছা তো গাইস তুমি কইরে ভাবতেছি তারা ভাই শেষ। সেটা নিলে ভালো হবে না এটা? কমেন্টে জানাবেন। আচ্ছা সে লেভেল একটা চিপস দেখেন গাইস ওরে একটা জিবো জি আছে, ও জিপ বাইরে যাচ্ছে। গাইস ডেয়ারে আমি নেই, কে ডেয়ার নাই রে? না গাইস এরকম করলে ও কিন্তু মাইন্ড করবে। এই আমি কাছে সুরামি কাছে ওরা ফাস্ট খাওয়াই দাও। না তোমার হাতে নাও। না দেখি বলো এটা কোন ফ্লেভারের কোন চিপস বলতে হবে। গাইস ও এখনো টেস্ট করতেছে, দেখিও বলতে পারে কিনা। তো গাইস মাইটি চিপস, মাইটি নাকি মাইটি জানি না। তো গাইস পেরে গেছে, ও পাচ্ছে। গাইস আমি পাচ্ছি। তো গাইস আমি দুইটা খাই নি। ফার্স্ট রাউন্ডে গাইস ওর পয়েন্ট হইছে 1 মাইটি চিপস না। তো গাইস এখন আমি তো গাইস এখন তোমাকে চোখ বাঁধবো। আমি চিপসের নাম একটু জানি না গাইস। ভাই মান একদম শক্ত করে। হ্যাঁ করে মান একদম অনেক বেদা করতে গাইস। একদম টাইট করে বা গাইস আমরা পুরো সবজি রাখছে। কোনটা দিলে ভালো হয় সারাত বল? মাইটি
মাইটিটা দিব না, ঠিক আছে গাইস, মাইটিটাই দিই। এই দেখো, এটা থেকেই দিচ্ছি তোমাকে। ওকে ছিল হ্যাঁ দিচ্ছি। মাইটা গেছে শিরাড়ি গাইস, আমার পারে কিছু বুঝতেছি না গাইস। নাও আগো দেখি গেস করো এটা কি চিপস। আরেকটা আরেকটা দাও, ও পারছে না। এখন কিন্তু বলতে হবে, এখন না পারলে কিন্তু তুমি দে। 42 গাইস মাইটি চিপস মাইটি চিপস গাইস, ও পারে না। 4.0 ফার্স্ট রাউন্ডে। আমি একটা লাইটও মাইটি টেন গাইস এখন হচ্ছে আমার পালা। গাইস ওকে বাংলাচ্ছি গাইস। গাইস আমাদের সবাই কিন্তু পারে সব ওকে চিটিং করে। গাইস আমি কিন্তু পারি না গাইস। গাইস কিন্তু অনেক খাই গাইস। এই গাইস 10-12 টাকা চিপস। এই তো হ্যাঁ চিপসের নাম বলো। আরে এতক্ষণ লাগে একটা চিপস দিতে, তাড়াতাড়ি দে না। খাও এটা পটেটো ক্র্যাকারস। ইয়ে হ্যালো গাইস, আমি গাইস আমি পাচ্ছি ফার্স্ট রাউন্ডে, আমার পয়েন্ট হচ্ছে 1। স্যার তো বলছো গাইস যে পা যাবে। স্যার তো বলছো। সো গাইস এখন আমাদের রাউন্ড 2 শুরু হবে। আমাদের সেকেন্ড রাউন্ডে দেখি কে জিততে পারে। চিন্তা করতেছি গাইস কোনটা দেওয়া যায়। দেখি আমি গাইস এটা থেকে দিচ্ছি, দেখেন দেখি ও গ্যাস করতে পারে কিনা। ধরনে বল এটা কোন চিপস? সেম মাইস গাইস ও আবার পেরে গেছে, ওর পয়েন্ট 2। বলছে ও ভাই পারে যাবে। সো গাইস এখন হচ্ছে তোহার পালা। গাইস আচ্ছা আমি একবারও পারি না গাইস। তো গাইস একবার সবগুলো পারছে তো একবারও পারে। তো গাইস এখন তোহার আমরা পয়েন্ট তো করবে। কিন্তু এখন রাউন্ড 2 চলতেছে, তোহার পয়েন্ট কিন্তু এখনো 0। ফার্স্ট রাউন্ডে 0, এখন দেখি পারে কিনা। আহ কি মজা চিপস, দেখি ও পারে কিনা। গাইস এটা দিচ্ছি। আপনার মামলা তুমি দেখার চেষ্টা করিও না। এই চিপস হ্যাঁ চল আমি দই রাখি, এই চিপস খাওয়া তুই পারো। খাওয়া চিপস পাল্লা। বলেছি হ্যাঁ দেখি বলো। মিডিয়াম গাইস আমার নাই না। ও কিন্তু পারে নাই, ও একবার চান্স পাইছে, একবার কিন্তু পারে না গাইস। না না গাইস ওর পয়েন্ট এখনো 0। সেই লেভেলে খেলা হচ্ছে কিন্তু আমরা গাইস এখন হচ্ছে আমার পালা, দেখি আমি পারি কিনা। আমি পাচ্ছিলাম ভাই। So guys, গাইস এখন আমার এখন পালা। আমি আবার ইয়াসিন গাইস আমি আবার এনে গেলাম। আল্লাহ জানে আমার বাইকে কি ডেয়ার আছে। ডেয়ারটা কিন্তু অনেক জোশ। এ চোখ ধর গাইস। গাইস জানি না ওরা কি চিপস দিচ্ছে, দেখি পারি কিনা। গাইস এখন দেখছেন এরকম করে আগে খাই নিচ্ছে। এগুলো কিন্তু পারো না। কাশ্মীর নাও গাইস চলেন যাওয়া যাক। খাইছে তো এটা মাইটি চিপস, স্পানিশ মাইটি চিপস। আমি একদম কনফার্ম। নো দেখো স্পানিশ মাইটি চিপস। গাইস নো মেলোডিয়া ইয়া গাইস পার না গাইস পার না নো গাইস গাইস আমি পারলাম না। এখন গাইস আমাদের সেকেন্ড রাউন্ডও শেষ, এখন আমরা থার্ড রাউন্ড খেলবো। সেকেন্ড রাউন্ড পর্যন্ত ওর পয়েন্ট হচ্ছে, সারাদের পয়েন্ট হচ্ছে 2, আমার পয়েন্ট হচ্ছে 1 আর তোহার পয়েন্ট 0। গাইস এটা লাস্ট রাউন্ড। আমি সবার থেকে বেঁচে আছি গাইস। আমি শেষ গাইস। আমাদের একদম দেয়া গাইস এখন যদি ও পারে, যদি আমার এক পয়েন্ট আর ইয়াসমিনের এক পয়েন্ট হয় তাহলে 10 হবে। গাইস আমার জন্য কিন্তু করবেন সবাই। এই দেখা যাক। একদম চোর গাইস।
গাইস আপনারা বলেন কেমন লাগছে সারাতকে একদম শেয়ার লাগছে চশমা কমেন্টে জানাবেন গাইস আর চশমা পরে দিছি গাইস তোমাকে লাইক করবেন শেয়ার করবেন সাবস্ক্রাইব করবেন আর গাইস আমাদের ভিডিওটা আশা করি আপনাদের ভালোই লাগছে আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ গাইস আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর গাইস আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে গাইস একটা লাইক করবেন আর নিচে কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটা কেমন লেগেছে গাইস চলেন দেওয়া যাক গাইস দেখে নেন গাইস এক কথা বলি গাইস প্রমাণ আছে আমার যদি এখন ওরা মিথ্যা কথা বলে আমি প্রমাণ দেব গাইস গাইস দেখেন এখন দিচ্ছি ওকে দাঁড়াও দেখিও বলতে পারি কিনা আরেকটা দাও হ্যাঁ আরেকটা দাও আরেকটা আচ্ছা দেখে দাও গাইস আপনারা দেখতেছেন আমরা কি দেখব পরস্পর আমি করতেছি না গাইস দেখতে পাচ্ছেন ও এখনো টেস্ট করতেছে Nice. এখন যদি না পারে তাহলে পারবে না No guys, wait guys. ওরা পুরোটা দেয় নাই guys, ওরা না অর্ধেক দেয়। এটাই Guys, নিয়ম এটা ভেঙে গেছে। গাইস এটা হচ্ছে কেমন মজা এখন ওকে দিছি ও পারে নাই এখন হচ্ছে তোহার বালা Guys, আমার জন্য কিছু হয়তো করবেন। লাগা লাগা তাড়াতাড়ি লাগা কি টাইট করে লাগা Oh, guys, টাইট করে কি টাইট লাগাইছে guys। একদম টাইট করে লাগা জানো কিছু দেখতে না আই আই বাই পুত্র শক্তি গাইস কি অন্ধকার গাইস দেখেন গাইস পুরো ডক্টর আপনি কি এত বলছেন বিশ্বাস নেই দেখো গাইস একটু পিকচার করে আমাকে দিচ্ছে কারণ না পারি আমি কি দেখ কয়েকটা পাইলাম না আমার সময় যত সম্ভব এর গাইস আল্লাহ জানে আমি কি করে সো গাইস এখন তো আগে বানছি দেখি ওকে দিচ্ছি চিপস এরকম কেন করতেছ আমরা রেডি করি না আগে সমস্যা কি তোমার তো অনেক হচ্ছে আরে চিপস নি দাও না এরকম কেন করতেছ এত তুমি পিকচার খাওয়ার জন্য করতেছে গাইস একাচ্ছে শাল কাচ্ছে গাইস অনেক মজা কিন্তু গাইস বলবো তাড়াতাড়ি বল পটেটো হয় নাই নো হয় নাই ইয়ে গাইস ওর গাইস এখন আমার পালা Guys, আমি লাস্ট পেলাম। রাউন্ডে আমি পারি কিনা তো হাতে একদম 0-0-0 তিনটাই 0 গাইস জোরে গাইস জানি না ওরা কি দিচ্ছে গাইস বুঝতে হবে দেখ মানে অনেক টাইট করে বানছি কিন্তু আমি মাথাও লড়াইতে পারতেছি না মাথা না দেখেন গাইস দেখেন 3 2 1 গো স্টিক্স মিস ওই নাই গাইস গাইস এটা গাইস আপনারা তো দেখতে পাচ্ছেন ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড থার্ড রাউন্ড তিনটা মিলেই আমাদের সারাত ভাই ফার্স্ট হয়েছে আমি সেকেন্ড আর তোহা হয়েছে থার্ড মানে একদম লাড্ডু বুড্ডু একটাও পারে নাই গাইস সেকেন্ড ডিসিশনে এসময় থেকে ডেয়ার দিতে হবে গাইস আমাদের এখন টিয়ারের পালা ডেয়ারটা দিব গাইস আমি গাইস আমার অনেক মধ্যে আনন্দ আছে গাইস কারণ আমি ফার্স্ট হয়েছি আর ও হয়েছে আর ওদের ডেয়ারটা অনেক আছে তুমি কি রেডি তোমার ডেয়ার নিতে ওকে আমি ডেয়ার ভাবি গাইস ও তোর ডেয়ার হচ্ছে ও যে লাস্ট হয়েছে 5টা কাঁচামরিচ দেখো
গাইস দেখো গাইস তোমার থেকে 5 টাকা খাইতে হবে। এই দেখো গাইস একটু ফোকাসে আনো 1 2 3 4 গাইস দেখলা তো ওরা দুইজন সেকেন্ড থার্ড মানে লাস্ট আর আমি ফার্স্ট আমি অনেক কষ্ট বাবা আমি জানি তারপরে তোমাকে করতে হবে গাইস একটু ফোকাস আনো নিচে দেখো এই যে 5টা কাঁচামরিচ খাইতে হবে আর 5টা কাঁচামরিচ এই দেখো গাইস আমি একদম পারবো না গাইস তুমি যাও আচ্ছা গাইস আচ্ছা আমি তিনটা না 5টা 5টা আর জন্য আমি ইয়াসিন ভাইকে খাইতে হবে 2টা কারণ ও সেকেন্ড হইছে আর তোহা হইছে লাস্ট তাই ওর জন্য আমাদের 2টা দাও না কিন্তু ভালো হচ্ছে না। গাইস আমি এর জন্য তো প্রস্তুতি ছিলাম না গাইস সো তোহা গাইস পারবো না আচ্ছা তোহার জন্য কনসিডার করছি তোহা যদি 3টা খাইতে পারে মিনিমাম 3টা খাইতে পারে অ্যাকশন এখন তোহার ডিয়ার এই দেখেন 1টা 2টা 3টা 3টা কাঁচামরিচ এখন ওতে খাইতে হবে। চাবাইতে হবে চাবাও ফুল চাবাও তোমাকে আমি ফোকাস দেখাচ্ছি खत्म बाय बाय टाटा गुड बाय गया। দেখো একদম ফ্রেশ একটু ফোকাস আনো গাইস অনেক ডাল তুমি চাবাইতে হবে দাও চাবাও কামড়াও খাও এটা চাবাও এ ফেলে দিছো গাইস দেখো এগুলা না না এর পরেরগুলো কিন্তু খাইতে হবে পরেরগুলো খাইতে হবে পরেরগুলো খাইতে হবে কিন্তু এখন হলো আমাদের ইয়াসিন ভাইয়ের বিয়ে আর ইয়াসিন ভাইয়া অনেক কষ্ট লাগতেছে গাইস পারবো না কিন্তু দেখি কাঁচামরিচ দিয়ে দাও ইয়াসিন ভাইয়াকে 2টা খেতে হবে এই যে গাইস 1টা এই 2টা তো তুমি এই নাও 1টা খাও আগে চাবাইতে হবে টোটালি গাইস দেখেন মদনটা টোটালি গাইস চাবাতে হবে দেখাও আকরে দেখাও প্রুফ কি দেখাও আচ্ছা ওয়েট আরেকটা আছে ওয়েট দাঁড়াও এটা আমি তুমি আমার সামনে কামড়াও চেবাও এবার চাবাও আমি কিন্তু জুম করছি নাও গাইস দেখো তোয়া পানি খাচ্ছে তোয়া কিসে পানি তুমি একটা খাই দেখো এ দাও আমি একটা খাই দেখাচ্ছি যাও পানি একটা লই আই কি আমারটা শেষ কর না তারপর আমি তোমার পানিটা দিই তো কেমন আছে তোমার এ জি আচ্ছা আমি কিন্তু আমার 2টাই কমপ্লিট করছি অনেক জাল লাগতেছে অনেক জাল আর দেখেন গাইস এখানে আমার ছোট ভাই নাম মেহরাবুল আলম শায়ান গাইস আজ আমাদের ক্যামেরার পিছনে থেকে আমাকে সাহায্য করছো নিজের মনের ইচ্ছা একটা কাঁচামরিচ খাবে এই দেখেন গাইস মজা পাবেন চাবাইতে হবে ফুল আমাদেরকে অনেক চাবাইছিল এই ফেলিছে গাইস চাবা গাইস দেখেন ওই যাও জুম্পন না গাইস পুরোটা ফেলিছে গাইস দেখেন দেখছেন তো শেষ পর্যন্ত কাঁচামরিচটা খাইতে পারেন এই যে এখানে ফেলে দিছে এই কাঁচামরিচটাও ফেলে দিছে এখন ও দৌড়াদৌড়ি করতেছে কাশি চলে আসছে তো গাইস অনেক মজা করলাম কষ্টও হয়েছে গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই টাটা বাই বাই সি ইউ হ্যাভ ফান প্লিজ গাইস লাইক করবা কমেন্ট করবা শেয়ার করবা সাবস্ক্রাইব করতে ভুলবা না বাই বাই আমি যাচ্ছি গাইস একদম জাল গায় পাগল বলতেছে এখন এই সিরিয়াসলি অনেক ঝাল সো গাইস আজকের ভিডিওটা দিলে এই পর্যন্তই আমরা অনেক মজা করলাম অনেক জ্ঞান ছিল অনেক কষ্টও করলাম টাটা আর গাইস আপনাদেরকে হয়তোবা অনেক মজা দিতে পেরেছি আর গাইস আজকের ভিডিওটা কেমন লাগছে নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আর গাইস হয়ে গেছে আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট ও শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবার কাছে অনুরোধ রইল